वेलकम टू दीपक जेना यूट्यूब चैनल। वेलकम फ्रेंड्स, वेस्ट बेंगल स्कूल सर्विस कमिशन और मद्रासा सर्विस कमिशन माध्यम जरा भविष्य वर्क एडुकेशन कर्मशिक्षा विषय शिक्षक होते चान तर आजकल विशेष आयोजन। गत भिडियोगे वर्क एडुकेशन यूनिट वन और यूनिट टू एर अंतर्गत एम सी किऊ एर दुटी पर्व कमप्लीट कर आज के तृतीय पर्व उपस्थित हो। तृतीय पर्व प्रथम प्रश्न अर्थात क्वेश्चन नम्बर 56 रही है कर्मशिक्षा प्री वोकेशनल एक्सपीरियंस धारणाटर आगमन घटार सम्भव्य कारणटी हल। नीचे चार्टी अपशनर मध्य सठिक अपशनटी हल अपशन ए अर्थात कर्मशिक्षा प्री वोकेशनल एक्सपीरियंस धारणाटर आगमन घटार सम्भव्य कारणटी हल एसईपीडब्ल्यू ते संगतिहीन भावे प्रकल्प निर्धारण कराय कर्मशिक्षार मूल उद्देश्यगुली व्याहत होच्छिल अर्थात एसईपीडब्ल्यू ते जे समस्त प्रकल्पगुलो निर्वाचन करा होयेछिल सेगुली संगतपूर्ण छिल ना, ताई कर्मशिक्षाय प्री वोकेशनल एक्सपीरियंस धारणाटिर आगमन घटे। बंधुरा 1986 साले जातीय शिक्षानीतिते एसईपीडब्ल्यू एर परिवर्ते प्राग वृत्तिमुखी अभिज्ञता बा प्री वोकेशनल एक्सपीरियंस धारणाटिर प्रवर्तन हय और ये एसई 1986 साल जातीय शिक्षानीति वार्क एक्सपीरियंस के बा कर्म अभिज्ञता के बला हय पार्पासिव एंड मिनिंगफुल मैनुअल वार्क अर्थात उद्देश्यबह और अर्थबह कार्यश्रम। एरपर चले आसछि क्वेश्चन नम्बर 57 कर्मशिक्षा परिचिति पर्याय अंशटी परिचालित हय सठिक उत्तर अपशन डी अर्थात सबगुली परिचिति पर्याय क्लास 6 थेके क्लास 8 पर्यंत अर्थात कर्मपरिचिति पर्याय। एई पर्यायेर मूल उद्देश्य हलो शिक्षार्थीरा कर्मपटुत्व गठन करे प्रागवृत्तिमुखी अर्जन प्रागवृत्तिमुखी अभिज्ञता अर्जन करे एवं पर्यवेक्षण सामर्थ्यर विकाश घटे। क्वेश्चन नम्बर 58 नवायन कर्मसूचिर अनुशीलन शिक्षार्थीदेर नीचे चार्टी अपशन रही है तो सठिक उत्तरटी हो जाए अपशन डी अर्थात नवायन कर्मसूचिर माध्यमे शिक्षार्थीदेर मध्य समस्या समाधान पटुत्व गढ़े तोला जाए शिक्षार्थीरा कर्मपटुत्व अर्जन करे एवं शिक्षार्थीदेर मानसिक उद्गमन हय। ये नवायन कर्मसूचीटी क्लास 9-10 जन्नो उत्पादनात्मक और सृजनात्मक काजगुलो सेगुलो होच्छे नवायन कर्मसूचीर अंतर्गत। क्वेश्चन नम्बर 58-59 नवायनी आलोचना और कर्म सम्पादन व कार्य सम्पादनेर उद्देश्य हलो नीचे चार्टी अपशनेर मध्य सठिक उत्तरटी हलो अपशन बी अर्थात नवायनी आलोचना और कार्य सम्पादनेर उद्देश्य हलो चिंताशील और उद्भावनी कर्मे दक्ष करे तोला। এই নবায়নী আলোচনা নবায়নী বলতে নতুন কিছু তৈরি করা যেটা হচ্ছে উদ্ভাবনী কর্মে দক্ষ করে তোলা বা নতুন কিছু চিন্তা ভাবনা করা। তে নাম্বার 60 অনুসন্ধান পত্র এর প্রয়োজন হয় কর্মশিক্ষার নিচে চারটি অপশন রয়েছে তো সঠিক অপশনটি হবে বা সঠিক অ্যানসারটি হয়ে যাবে পেশাগত অনুসন্ধান কর্মসূচিতে অর্থাৎ অনুসন্ধান পত্র ব্যবহৃত হয় পেশাগত অনুসন্ধান কর্মসূচিতে। বন্ধুরা এর পাশাপাশি মনে রাখবেন সমাজ সমীক্ষা বা কমিউনিটি সার্ভের জন্য সার্ভে রিপোর্ট বা অবজারভেশন শিডিউল ব্যবহৃত হয়। তাহলে কমিউনিটি সার্ভে বা সমাজ সমীক্ষার জন্য সার্ভে রিপোর্ট বা অবজারভেশন শিডিউল ব্যবহৃত হয়। ক্ষেত্র অনুসন্ধান বা ওয়ার্ক স্টাডি বা ফিল্ড ট্রিপ कर्मक्षेत्र भ्रमण वार्क स्टाडी बा फील्ड ट्रिप बा क्षेत्र अनुसंधान जन व्यवहित है चेकलिस्ट एवं पेशागत अनुसंधान जन व्यवहित है अनुसंधान पत्र। क्वेश्चन नम्बर 61 बुनियादी शिक्षार कार्यसूची एके बारे प्रयोग करा हुए नहीं চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হবে অপশন সি আধুনিক প্রযুক্তিবিদ্যা বুনিয়াদি শিক্ষার কার্যসূচিতে একেবারে প্রয়োগ করা হয়নি। বুনিয়াদি শিক্ষা
যা 1937 সালে অক্টোবর মাসে গান্ধীজি জাতীয় শিক্ষা পরিকল্পনা প্রকাশ করেন। আর ওর পটভূমিকা ডিসেম্বর মাসে ওই বছর ওয়ার্ধা পরিকল্পনা জাকির হোসেন কমিটির রিপোর্ট পেশ হয়, সেখানেই বুনিয়াদী শিক্ষার কথা বলা হয়। এই বুনিয়াদী শিক্ষার অপর নাম নৈতালিম, বা নিউ এডুকেশন, নতুন শিক্ষা। এই বুনিয়াদী শিক্ষা চারটি স্তর ছিল, 7 বছর বয়স পর্যন্ত, 7 থেকে 14 বছর বয়স পর্যন্ত, 14 থেকে 18 বছর বয়স পর্যন্ত এবং 18 বছরের পরবর্তী। কোশ্চেন নম্বর 62, চ্যালেঞ্জ অফ এডুকেশনকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক প্রকাশ করেন। সঠিক উত্তর অপশান বি, 1985 খ্রিস্টাব্দের 19শে আগস্ট। এই 1985 খ্রিস্টাব্দের চ্যালেঞ্জ অফ এডুকেশন গঠিত হয়েছিল, সেখানে একটি ন্যাশনাল ওয়ার্কিং গ্রুপ গঠিত হয়। ন্যাশনাল ওয়ার্কিং গ্রুপ, জাতীয় বিশেষজ্ঞ সংস্থা, এই সংস্থাটি কর্ম অভিজ্ঞতার উপর গুরুত্ব আরোপ করে, এবং এখানে নবম শ্রেণীর পূর্ববর্তী স্তরে প্রাকবৃত্তিমুখী শিক্ষা পরিচিতি সুপারিশ করে, কোশ্চিন নম্বর 63, শিক্ষায় আধুনিকীকরণের উদ্দেশ্যে সর্বস্তরে প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব আরোপিত হয়। সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ জাতীয় শিক্ষা কমিশন 1986তে প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব আরোপিত হয়, শিক্ষায় প্রযুক্তিকরণ ব্যবস্থা চালু হয় জাতীয় শিক্ষা কমিশন 1986তে। কোশ্চেন নম্বর 64, কর্মশিক্ষা ও বুনিয়াদী শিক্ষার প্রধান পার্থক্যটি হল। সঠিক উত্তর অপশান এ, কর্মশিক্ষা বুনিয়াদী শিক্ষা থেকে অনেক ব্যাপক আকারের শিক্ষা। কোশ্চেন নম্বর 65, মধ্যশিক্ষা পর্ষদ কর্মশিক্ষা, শারীরিক শিক্ষা ও সমাজ কল্যাণ বিষয়ে পরীক্ষা গ্রহণ শুরু করেন। সঠিক উত্তর অপশান সি, 1976 খ্রিস্টাব্দ থেকে। 100 মার্কের এই তিনটি সাবজেক্টের উপর 100 মার্কের ব্যবস্থা করে পরীক্ষা চালু করেন 1976 খ্রিস্টাব্দে। এই বিষয়গুলি চালু হয় 1974 খ্রিস্টাব্দে, কিন্তু পরীক্ষা গ্রহণ হয় 1976 খ্রিস্টাব্দে 100 মার্কের। কোশ্চেন নম্বর 66, ওয়ার্ধা পরিকল্পনার প্রতিবেদন পেশ হয়। সঠিক উত্তর অপশান সি, কিছুক্ষণ আগেই আমরা জানলাম যে 1937 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে ওয়ার্ধা পরিকল্পনার প্রতিবেদন পেশ হয় এবং বুনিয়াদী শিক্ষা চালু হয়। কোশ্চেন নম্বর 67, শ্রীনিকেতন শিক্ষা দর্শনের প্রবক্তা হলেন। এটি একটি সহজ প্রশ্ন বন্ধুরা, সঠিক উত্তর অপশান বি, রবীন্দ্রনাথ ঠাকুর। কোশ্চেন নম্বর 68, পল্লীর সমস্যা পূরণে আদর্শটিকে গুরুত্ব দেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান সি, শ্রীনিকেতনের শিল্প শিক্ষায়, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীনিকেতনের শিল্প শিক্ষায় পল্লীর সমস্যা পূরণের আদর্শটিকে গুরুত্ব দেওয়া হয়েছে। কোশ্চেন নম্বর 69, কর্মশিক্ষা ও বৃত্তি শিক্ষার মধ্যেকার প্রভেদটি হল। সঠিক উত্তর, দুটি শিক্ষা ধারণা পদ্ধতিগতভাবে আলাদা, কারণ কর্মশিক্ষায় কর্মের মাধ্যমে শিক্ষার্জনের উপর গুরুত্ব আরোপ করা হয়, অন্যদিকে বৃত্তি শিক্ষা বা ভোকেশনাল এডুকেশনে সেখানে বৃত্তি অর্জনটাকেই মুখ্য উদ্দেশ্য হিসেবে ধরা হয় বা বৃত্তির উপযোগী শিক্ষাকেই ধরা হয়। কোশ্চেন নম্বর 70, কর্মশিক্ষাকে একটি প্রবেশিকা বলা হয় কারণ।
সঠিক উত্তর অপশান বি। এটি সমস্ত সদর্থক ক্ষেত্রে বা পজিটিভ যে সমস্ত বিষয় রয়েছে সেই সমস্ত বিষয়ে বিচরণের সুযোগ করে দেয়, অর্থাৎ পজিটিভ অ্যাটিটিউড তৈরি হয় কর্মশিক্ষার মাধ্যমে, তাই এটি প্রবেশিকা। বন্ধুরা, এই প্রশ্নগুলির উত্তরমালা দেওয়া আছে, অ্যানসারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এই অ্যানসারগুলি। চলে এসেছি পরের পেজে। কোশ্চেন নাম্বার ১, প্রথম জাতীয় শিক্ষানীতি ঘোষিত হওয়ার তারিখ কোনটি? সঠিক উত্তর ১৯৬৮ সালের বা ১৯৬৮ খ্রিস্টাব্দে ১৭ জুলাই কোঠারি কমিশনের সুপারিশে। কোশ্চেন নাম্বার ২, দ্বিতীয় দফার জাতীয় শিক্ষানীতি প্রকাশিত হয় কবে? বন্ধুরা, এটি সঠিক উত্তর হবে, বইতে ভুল দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশান সি, ১৯৮৬ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার ৩, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় কোন তারিখে? এটা আমরা আগেই জেনেছি, ১৯৬৪ সালে ১৪ জুলাই। অপশান বি ইজ দ্য রাইট অ্যান্সার। কোশ্চেন নাম্বার ৪, কোঠারি কমিশনের রিপোর্টে সাধারণ পাঠক্রমিক বিষয়ের পাশাপাশি নিম্নলিখিত কোন বিষয়টির উপর গুরুত্ব আরোপ করেছেন? বন্ধুরা, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ কোঠারি কমিশন সাধারণ পাঠক্রমিক বিষয়ের পাশাপাশি সমাজসেবা বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন। কারণ আমরা আগেই জেনেছি কোঠারি কমিশন যে চারটি মৌলিক উপাদানের উপর গুরুত্ব আরোপ করেছেন, এল এন টি এস, শেষের টি হচ্ছে সোসিয়েসি বা সমাজসেবা। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন ৫, ১৯৬৮ খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে কটি দফা আছে? সঠিক উত্তর অপশান ডি, ১৭টি দফা আছে। কোশ্চেন নাম্বার ৬, ১০+২+৩ রীতির শিক্ষা কাঠামো গঠনের কথা বলা হয়েছে কোন খ্রিস্টাব্দের শিক্ষানীতিতে? সঠিক উত্তর অপশান ডি, ১৯৬৮ খ্রিস্টাব্দের শিক্ষানীতিতে। বন্ধুরা, জেনে রাখা ভালো, এই ১০+২+ শিক্ষা কাঠামোর কথা কোঠারি কমিশনের শিক্ষানীতিতেও বলা হয়েছিল। এখানে অপশান না থাকার জন্য এই অপশানটি হবে না, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ১৯৬৮ খ্রিস্টাব্দের। এরপর রয়েছে কোশ্চিন নাম্বার ৭, অপারেশান ব্ল্যাকবোর্ডের পরিকল্পনা গঠনের জন্য সংযুক্ত করা হয় কোন শিক্ষানীতিতে? সঠিক উত্তর, এটা আমরা আগেই জেনেছি, অপারেশান ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় ১৯৮৬ খ্রিস্টাব্দে। কোশ্চিন নাম্বার ৮, ১৯৮৬ খ্রিস্টাব্দের ঘোষিত শিক্ষানীতিতে শিক্ষণ ব্যবস্থা পর্যবেক্ষণের জন্য কি গঠনের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, এনসিটিই, ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশন, অর্থাৎ শিক্ষক প্রশিক্ষণের জন্য এনসিটিই তৈরি করার কথা বলা হয়েছে। কোশ্চিন নাম্বার ৯, ত্রিভাষা সূত্রের প্রয়োগ কোন শিক্ষানীতিতে উল্লিখিত? সঠিক উত্তর অপশান এ, ১৯৬৮ খ্রিস্টাব্দের শিক্ষানীতিতে। কারণ এই ত্রিভাষা সূত্র কিংবা ১০+২+৩ এই শিক্ষা কাঠামো, এগুলি কোঠারি কমিশনের শিক্ষানীতিতে বা ভারতীয় শিক্ষানীতিতে বলে ভারতীয় শিক্ষা কমিশনে বলা হয়েছিল। কোশ্চিন নাম্বার ১০, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সঙ্গে কোঠারি কমিশন সংযুক্ত করেছিলেন? সঠিক উত্তর সোশ্যাল সার্ভিস বা সমাজসেবা, একটু আগেই আমরা এটা জানলাম, কর্ম অভিজ্ঞতার সঙ্গে সমাজসেবা যুক্ত। কোশ্চিন নাম্বার ১১, কর্মশিক্ষা, শারীরশিক্ষা ও সমাজ কল্যাণ বিষয়ে পরীক্ষা নেওয়া শুরু হয় কত খ্রিস্টাব্দ থেকে? এটা আমরা কিছুক্ষণ আগেই জেনেছি, অপশান সি ইজ দ্য রাইট অ্যান্সার, ১৯৭৬ খ্রিস্টাব্দে। এগুলি চালু হয় ১৯৭৪ খ্রিস্টাব্দে এবং পরীক্ষা নেওয়া হয় ১৯৭৬ খ্রিস্টাব্দে।
কোশ্চেন নম্বর টুয়েলভ, অশোক মিত্র কমিশন গঠিত হয় কোন তারিখে? সঠিক উত্তর অপশান বি, অর্থাৎ 1991 খ্রিস্টাব্দে 13ই আগস্ট অশোক মিত্র কমিশন গঠিত হয়। এই কমিশন বা অশোক মিত্র কমিশনের অন্য নাম হলো পশ্চিমবঙ্গ শিক্ষা কমিশন। কোশ্চিন নম্বর 13, অশোক মিত্র কমিশনে রাজ্য সরকার কটি সুপারিশ গ্রহণ করেছেন? সঠিক উত্তর অপশান ডি, 72টি সুপারিশ গ্রহণ করেছেন। কোশ্চিন নম্বর 14, অশোক মিত্র কমিশনের কটি সুপারিশ সাধারণ নিয়মানুসারে গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, 11টি সুপারিশ সাধারণ নিয়মানুসারে গৃহীত হয়েছিল। তাহলে বন্ধুরা, অশোক মিত্র কমিশন পশ্চিমবঙ্গ শিক্ষা কমিশন নামেও পরিচিত। এটি গঠিত হয়েছিল 1991 খ্রিস্টাব্দে 13ই আগস্ট। এই কমিশনে রাজ্য সরকার কর্তৃক 72টি সুপারিশ গৃহীত হয়েছিল এবং সাধারণ নিয়ম অনুসারে 11টি সুপারিশ গৃহীত হয়েছিল। বন্ধুরা, অ্যানসারগুলি আপনারা দেখে নিতে পারেন। চলে আসছি পরবর্তী অংশে। পরবর্তী অংশের প্রথম প্রশ্নটি রয়েছে, সোশিয়ালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক মে বি ডিসক্রাইবড অ্যাজ পারপাসিভ মিনিংফুল ম্যানুয়াল ওয়ার্ক, এই উদ্ধৃতিটি বলা হয়েছে কোন কমিশন বা কমিটির রিপোর্টে? সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ আইবি প্যাটেল কমিটির রিপোর্টে। বন্ধুরা, আমরা আগেই জেনেছি 1977 খ্রিস্টাব্দের আইবি প্যাটেল বা ঈশ্বরভাই প্যাটেল কমিটির রিপোর্টে কর্ম অভিজ্ঞতার নতুন নামকরণ করা হয় এসইউপিডব্লিউ। এই এসইউপিডব্লিউ প্রসঙ্গে আইবি প্যাটেল কমিটি মন্তব্য করেছেন, সমাজ উপযোগী উৎপাদক কর্ম বা এসইউপিডব্লিউ হলো এমন এক উদ্দেশ্যপূর্ণ ও অর্থবহ কায়শ্রম যার দ্বারা সামগ্রী উৎপাদিত হবে বা সমাজসেবা সম্পাদিত হবে এবং সামাজিক দিক থেকে সেগুলি জনসম্প্রদায়ের পক্ষে উপযোগী হবে। পরের প্রশ্নটি রয়েছে, কোশ্চিন নম্বর 2, কর্মশিক্ষার কাজগুলিকে সমাজ উপযোগী করার সুপারিশ করেছিলেন? সঠিক উত্তর অপশান বি, অর্থাৎ ঈশ্বরভাই প্যাটেল বা আইবি প্যাটেল কমিটির রিপোর্টে কর্মশিক্ষার কাজগুলিকে সমাজ উপযোগী করার সুপারিশ করা হয়েছিল। কোশ্চিন নম্বর 3, নিম্নলিখিত শিক্ষা ধারণাগুলির মধ্যে কোন শিক্ষা ধারণাতে সমাজ উপযোগিতাকে সর্বাপেক্ষা প্রাধান্য দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান সি, এখানেও রয়েছে সমাজ উপযোগিতা, যা এসইউপিডব্লিউ, সোশিয়ালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্কস। সহজ প্রশ্ন অত্যন্ত। কোশ্চেন নম্বর 4, রিভিউ কমিটি ফর দ্য 10-ইয়ার স্কুলস গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, 1977 সালে। বন্ধুরা, এটা আমরা আগেও জেনেছি যে 1977 খ্রিস্টাব্দে আইবি প্যাটেল কমিটি একটি কমিটি গঠন করে, আইবি প্যাটেল কমিটি একটা কমিটি গঠন করে যার নাম হচ্ছে দ্য রিভিউ কমিটি ফর দ্য 10-ইয়ার স্কুল। এই কমিটিতেই এসইউপিডব্লিউ নামটি প্রবর্তন করা হয়। কোশ্চিন নাম্বার 5, দ্য রিপোর্ট অফ দ্য রিভিউ কমিটি অন দ্য কারিকুলাম ফর 10-ইয়ার স্কুল এর প্রকাশকাল, এটি প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান বি, 1978 খ্রিস্টাব্দে। এটি গঠিত হয়েছিল 1977 খ্রিস্টাব্দে এবং প্রকাশ হয়েছিল 1978 খ্রিস্টাব্দে এই কমিটির রিপোর্ট। কোশ্চিন নম্বর 6, মাধ্যমিক পাঠ্যক্রমে সমাজ উপযোগী উৎপাদক কর্মকে সংযুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, 1978 খ্রিস্টাব্দে। তাহলে আইবি প্যাটেল কমিটি বা এসইউপিডব্লিউ প্রবর্তন হয়, এসইউপিডব্লিউ ধারণাটির প্রবর্তন হয় বা আইবি প্যাটেল কমিটি গঠিত হয় 1977-এ, আর রিভিউ কমিটি ফর 10-ইয়ার স্কুল এটাও গঠিত হয়েছিল 1977-এ, কিন্তু এই রিভিউ কমিটির রিপোর্ট বা এসইউপিডব্লিউ এর প্রবর্তন মানে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমে এটা হয়েছিল 1978 খ্রিস্টাব্দে। কোশ্চিন নাম্বার 7, এসইউপিডব্লিউ শিক্ষা ধারণাটি যে শিক্ষা দর্শনকে প্রত্যক্ষভাবে সমর্থন করে তা হলো
সঠিক উত্তর অপশান সি প্রয়োগবাদ। যেহেতু ব্যক্তির ও সমাজের প্রয়োজনে আসবে এমন এমন কাজকর্মই পাঠ্যসূচির অন্তর্গত, তাই এটি প্রয়োগবাদের অন্তর্গত। কোশ্চিন নাম্বার 8, আইবি প্যাটেল কমিটি গঠনের উদ্দেশ্য ছিল, সঠিক উত্তর অপশান বি কর্ম অভিজ্ঞতা ধারণার পর্যালোচনা করা। তাই আইবি প্যাটেল কমিটি কর্ম অভিজ্ঞতার পরিবর্তে এসিপিডব্লিউ প্রবর্তন করেন, 1977 খ্রিস্টাব্দের প্রবর্তন করেন, কিন্তু মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমে যুক্ত হয় 1978। যে রিপোর্টটি তৈরি করেন বা যে কমিটি গঠন করেন সেটা হচ্ছে 1977, রিপোর্ট পেশ হয় 1978। মনে রাখবেন বন্ধুরা, এগুলো একটু কনফিউশন থাকে, তো আপনারা যদি একটু ভালো মতো প্রিপারেশান নেন তাহলে এই কনফিউশনগুলো দূর হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কোশ্চিন নাম্বার 9, 1977 খ্রিস্টাব্দে গঠিত শিক্ষা বিষয়ক কমিটির নাম হলো, এটা তো আমরা একটু আগেই জানলাম, সঠিক উত্তর অপশান সি ঈশ্বরভাই প্যাটেল কমিটি বা আইবি প্যাটেল কমিটি 1977 গঠিত হয়েছিল। আর 1978 আদি শেষায়া কমিটি, রাধাকৃষ্ণন কমিশন, এটা তো 1948 সালে। কোশ্চেন নাম্বার 10, আইবি প্যাটেল কমিটির শিক্ষা বিষয়ক পরিকল্পনার সুপারিশে প্রধান কয়টি উপাদানের কথা বলেছিলেন? সঠিক উত্তর অপশান এ তিনটি উপাদানের কথা বলেছিলেন, এটা আমরা আগেও পড়েছি। এই তিনটি উপাদান হলো মানবতা, বিজ্ঞান, কর্ম। মানবতা, বিজ্ঞান ও কর্ম। কোশ্চেন নাম্বার 11, আইবি প্যাটেল কমিটির শিক্ষা বিষয়ক পরিকল্পনার সুপারিশে উল্লিখিত প্রধান তিনটি উপাদান হলো, বন্ধুরা এটা আমরা এইমাত্র জানলাম, সঠিক উত্তর অপশান ডি, অপশান ডি ইজ দ্য রাইট অ্যান্সার, মানবতা, বিজ্ঞান, কর্ম। আইবি প্যাটেল কমিটির শিক্ষা বিষয়ক পরিকল্পনার সুপারিশে তিনটি উপাদান হলো মানবতা, বিজ্ঞান ও কর্ম, মানবতা, বিজ্ঞান, কর্ম। প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে, বুঝতে পারছি। কোশ্চিন নাম্বার 12, সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক কারিকুলাম বইটি প্রকাশ করেন, এটা তো আমরা জেনেছি, কোনো সমস্যা হবে না, খুব সহজ প্রশ্ন। সঠিক উত্তর NCERT, ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনাল রিসার্চ অ্যান্ড ট্রেনিং। এই NCERT রিভিউ কমিটি ফর দি 10-ইয়ার স্কুল একটা কমিটি গঠন করেন 1977 সালে, আর তার রিপোর্ট পেশ হয় 1978 সালে। কোশ্চিন নাম্বার 13, সোশ্যালি ইউজফুল বলতে বোঝানো হয়েছে, এটাও রিপিট হচ্ছে। সঠিক উত্তর হবে সমাজের চাহিদা পূরণ করছে, পূরণে সক্ষম এমন কার্যসূচি। সোশ্যালি ইউজফুল বলতে সমাজের চাহিদা পূরণ করছে এমন কার্যসূচি। কোশ্চিনগুলো রিপিট হচ্ছে বারবার। কোশ্চিন নাম্বার 14, এসিপিডব্লিউ এর অন্তর্গত প্রতিটি কর্মপ্রকল্পে শিখন অভিজ্ঞতা লাভ হয়, এটাও আমরা আগে জেনেছি। এসিপিডব্লিউ এর তিনটি পর্যায়, একটা হলো অকুপেশনাল এক্সপ্লোরেশন বা পেশাগত অনুসন্ধান, অর্থাৎ দর্শন, আলাপ, আলোচনার মাধ্যমে ভিত্তিক্ষেত্রের অনুসন্ধান। দুয়ে আছে উপকরণ ও কাঁচামালের সাহায্যে পরীক্ষণ, আর তিনে আছে কর্মপ্রকল্প সম্পাদনে সক্রিয় কর্মাভ্যাস, এটা আমরা আগেও জেনেছি। কোশ্চিন নাম্বার 15, এসিপিডব্লিউতে প্রকল্পের কোন বৈশিষ্ট্যের কথা বলা হয়নি? এসিপিডব্লিউ এর প্রকল্পে কোন বৈশিষ্ট্যের কথা বলা হয়নি? বন্ধুরা, আমরা আইবি প্যাটেল কমিটির রিপোর্টে যে এসিপিডব্লিউ এর ডেফিনেশনটা দেওয়া হয়েছিল সেটা আমরা বর্ণনা করলেই আমরা বুঝতে পারবো এসিপিডব্লিউতে কোন প্রকল্পের কোন বৈশিষ্ট্যের কথাটা বলা হয়নি। বলেছিলেন যে এসিপিডব্লিউ মে বি ডেসক্রাইবড অ্যাজ পারপাসিভ অ্যান্ড মিনিংফুল ম্যানুয়াল ওয়ার্ক, অর্থাৎ উদ্দেশ্যবহ কাজ, অর্থপূর্ণ কাজ ও কায়শ্রম, এই তিনটি বিষয়ের বৈশিষ্ট্যের কথা বলা হয়েছিল, এইটা বলা হয়নি। তাহলে এখানে সঠিক উত্তর অপশান ডি, আশা করি বুঝতে পেরেছেন। কোশ্চিন নাম্বার 16, কর্মপ্রকল্পগুলি কায়িক শ্রমধর্মী হবে এটি উল্লেখ পাওয়া যায়? এটা তো অত্যন্ত ইজি প্রশ্ন,
সঠিক উত্তর অপশান ডি ম্যানুয়াল ওয়ার্ক থাকবে কোথায় এসিপিডব্লিউতে। কোশ্চিন নাম্বার 17 রয়েছে মিনিংফুল ওয়ার্কগুলি প্রধানত কয় প্রকারের, এটাও আমরা আগে জেনেছি রিপিট হচ্ছে মিনিংফুল ওয়ার্কগুলি 6টি যথা খাদ্য বস্ত্র বাসস্থান স্বাস্থ্য সাংস্কৃতিক অবসর বিনোদন ও সমাজসেবা। কোশ্চেন নাম্বার 18 এসইউপিডব্লিউ এর সমগ্র কার্যক্রমটি বিভক্ত করা হয়েছে কয়টি ভাগে, এটাও জেনেছি আমরা সঠিক উত্তর অপশান এ দুটি ভাগে, একটা হচ্ছে সহজ ধরনের কাজ সম্পর্কিত কেন্দ্রীয় বা আবশ্যিক পাঠ্যক্রম আর একটা হচ্ছে উৎপাদনাত্মক কর্মে সক্রিয় অংশগ্রহণ ভিত্তিক ঐচ্ছিক পাঠ্যক্রম, এটি হচ্ছে 10+2 স্তরের অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তরের জন্য। কোশ্চেন নাম্বার 19 পারফাসিভ ওয়ার্ক বলতে বোঝানো হয়েছে অপশান সি ইজ দ্য রাইট অ্যান্সার। পারপাসিভ ওয়ার্ক অর্থাৎ উদ্দেশ্যবহ কাজ বলতে বোঝানো হয়েছে শিক্ষামূলক সম্ভাবনা আছে এমন কর্মসূচি বা কার্যসূচি, তাহলে পারপাসিভ ওয়ার্ক বলতে শিক্ষামূলক হবে। আর সমাজের চাহিদা যেগুলো পূরণ করছে সেগুলো মিনিংফুল ওয়ার্ক, তাহলে মিনিংফুল ওয়ার্ক বলতে সমাজের চাহিদা পূরণ করছে যেগুলি, আর হচ্ছে পারপাসিভ ওয়ার্ক বলতে এডুকেশনাল যেগুলি শিক্ষামূলক সম্ভাবনা আছে, পারপাসিভ ওয়ার্ক বলতে এডুকেশনাল মনে রাখবেন, মিনিংফুল ওয়ার্ক চাহিদা আর পারপাসিভ ওয়ার্ক হচ্ছে শিক্ষামূলক। কোশ্চিন নাম্বার 20 আদি শেষায়া কমিটি গঠিত হয়েছিল, এটাও সহজ প্রশ্ন, সঠিক উত্তর অপশান এ বারবার বলা হয়েছে 1978 খ্রিস্টাব্দে আদি শেষায় কমিটি গঠিত হয়েছিল। কোশ্চিন নাম্বার 21 উদ্দেশ্যভিত্তিক কায়িকশ্রম ব্যবহারের কথা বলা হয়নি কোথায়, এটা উদ্দেশ্যভিত্তিক কায়িকশ্রম বলা হয়েছে, এগুলো তো শিল্পশিক্ষা বৃত্তিশিক্ষা বুনিয়াদী শিক্ষা এগুলোই বলা হয়েছে, কিন্তু অপ্রাকৃতিক শিক্ষা যেটা প্রাকৃতিক শিক্ষা নয় কৃত্রিম শিক্ষা সেটাতেই বলা হয় অতএব সঠিক উত্তর অপশান ডি। কোশ্চিন নাম্বার 22 কর্মশিক্ষা ও সমাজ উপযোগী উৎপাদক কর্মের মধ্যেকার প্রভেদটি হল, এটাও আগে জানা হয়েছে এসইউপিডব্লিউতে কর্মশিক্ষার মতো সৃজন উদ্ভাবন ও নবায়নমূলক কাজগুলির উপর গুরুত্বের কথা বলা হয়নি, অর্থাৎ কর্মশিক্ষায় নবায়ন সৃজন উদ্ভাবনের উপর যেভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এসইউপিডব্লিউতে সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি। কর্মশিক্ষা ও এসইউপিডব্লিউ আলাদা কারণ সঠিক উত্তর অপশান বি এসইউপি এর প্রকল্পগুলিকে বৈচিত্র্যময় কর্মশিক্ষার মতো প্রকল্পগুলিকে বৈচিত্র্যময় কর্মশিক্ষার মতো সুবিন্যাসে সজ্জিত করা হয়নি। এটা ঠিকই যে কর্মশিক্ষায় দুটি স্তর রয়েছে, তো প্রথম স্তরে সহজ ধরনের কাজ, তারপর অপেক্ষাকৃত উৎপাদনাত্মক ও সৃজনধর্মী নবায়নমূলক কাজ, অর্থাৎ কাজগুলিকে একটা পর্যায়ক্রমে সজ্জিত করা হয়েছে, তার পাশাপাশি অকুপেশনাল এক্সপ্লোরেশান, তারপর ফিল্ড ট্রিপ, তারপর সমাজ সমীক্ষা এগুলির ব্যবস্থা করা হয়েছে, সেভাবে এসইউপিডব্লিউতে ব্যবস্থা করা হয়নি। কর্মশিক্ষার কার্যক্রমগুলো অনেক সুবিন্যাসে সজ্জিত করা হয়েছে কিন্তু এসইউপিডব্লিউতে করা হয়নি। কোশ্চিন নাম্বার 24 কর্মশিক্ষা ও এসইউপিডব্লিউ এর বিশেষ পার্থক্য লক্ষ্য করা যায় না কারণ অপশান ডি ইজ দ্য রাইট অ্যান্সার, দুটি শিক্ষাধারাতেই প্রকল্প বিন্যাস করা হয়েছে, মোটামুটি প্রকল্প বিন্যাস হয়েছে, যেটা এসইউপিডব্লিউতে সহজ ধরনের কাজ কেন্দ্রীয় স্তরে আর ঐচ্ছিক স্তরে তুলনামূলকভাবে একটু কঠিন কাজ, দুটি শিক্ষাধারাতে সৃজন ও উদ্ভাবনের সম্ভাবনা বিদ্যমান আছে দুটিতেই আছে, তো কর্মশিক্ষায় প্রকল্প বিন্যাসটা ভালো আছে এবং সৃজন ও উদ্ভাবনের উপর
ও নবায়নের উপর যথেষ্ট বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে, কিন্তু এই এসিপিডব্লিউতে এগুলিতে অত গুরুত্ব আরোপ করা হয়নি। দুটি শিক্ষাধারা উৎপাদনমূলক কর্মপ্রচেষ্টা আছে, প্রথমটিও উৎপাদনমূলক যেহেতু কায়িক শ্রম এসিপিডব্লিউ, আর কর্মশিক্ষাতে তো অবশ্যই উৎপাদনমূলক, কারণ কর্মশিক্ষায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হয়। তো সবগুলোই ঠিক, কিন্তু এসিপিডব্লিউর তুলনায় কর্মশিক্ষায় এগুলির উপর বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। কোশ্চিন নম্বর 25, সমাজ উপযোগী কর্মসূচি দক্ষতা বিকাশের পাশাপাশি সামাজিক দক্ষতা ও মনোভাব গঠন করে। সমাজ উপযোগী কর্মসূচি অর্থাৎ এসিপিডব্লিউ দক্ষতা বিকাশের পাশাপাশি সামাজিক দক্ষতা ও মনোভাব গঠন করে। এটি সামাজিক দূরত্ব হ্রাসের সহায়ক। সঠিক উত্তর, সামাজিক দূরত্ব হ্রাসের সহায়ক। সামাজিক কর্মসূচি যেটা কি হয়, সামাজিক দূরত্ব হ্রাস করবে, আর মনোভাব গঠনও করে, অর্থাৎ একত্রে বসবাস করার মতো মানসিকতা তৈরি করে। সামাজিক কর্মসূচি দক্ষতা বিকাশের পাশাপাশি সামাজিক দক্ষতা এবং মনোভাব গঠন করে, এটি সামাজিক দূরত্ব হ্রাসের সহায়ক। উচ্চ মাধ্যমিক প্লাস টু স্তরে এসিপিডব্লিউ প্রবর্তন করার সুপারিশ করেন। সঠিক উত্তর, এটা তো আমরা জেনেছি, কোনো সমস্যা হবে না। এটা সঠিক উত্তর অপশান বি, আদি শেষায়া কমিটি। কোশ্চিন নম্বর 27, এসিপিডব্লিউ এর পাঠ্যসূচি প্রণয়নের দায়িত্ব থাকত, এটাও পুরনো প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ, এনসিইআরটির উপর। কোশ্চিন নম্বর 28, প্রি ভোকেশনাল বা প্রাক বৃত্তিমুখী কার্যসূচি শুরু করার সুপারিশ করেছিলেন। কোশ্চিন নম্বর 28, সঠিক উত্তর অপশান ডি, জাতীয় শিক্ষানীতি 1986। তো 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে এসিপিডব্লিউ এর পরিবর্তে প্রাক বৃত্তিমুখী কার্যসূচি শুরু করার কথা বলা হয়েছিল। এসিপিডব্লিউ এর পরিবর্তে প্রাক বৃত্তিমুখী কার্যসূচি বা প্রি ভোকেশনাল এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছিল, মনে রাখবেন এটা। আর 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে কর্ম অভিজ্ঞতার উপর গুরুত্ব আরোপ করা হয়। কোশ্চিন নম্বর 29, কর্মশিক্ষায় প্রি ভোকেশনাল এক্সপিরিয়েন্স ধারণাটির আগমন ঘটার সম্ভাব্য কারণটি হল, এটাও আমরা আগে জেনেছি যে এসিপিডব্লিউ এর পরিবর্তে যেহেতু প্রি ভোকেশনাল এক্সপিরিয়েন্স ধারণাটার আগমন হয়, তো এর কারণটা হচ্ছে এসিপিডব্লিউতে সঙ্গতিহীনভাবে প্রকল্প নির্ধারণ করায় কর্মশিক্ষার মূল উদ্দেশ্যগুলি ব্যাহত হচ্ছিল, অর্থাৎ কর্মশিক্ষার উদ্দেশ্যগুলি পূরণ হচ্ছিল না। রিপিট হয়েছে কোশ্চিনটি। কোশ্চিন নম্বর 30, কর্মশিক্ষার পরিচিতি পর্যায়ে অংশটির উদ্দেশ্য হল। বন্ধুরা, বইতে এই প্রশ্নটির উত্তর দেওয়া রয়েছে অপশান বি, অর্থাৎ প্রাক বৃত্তিমুখী অভিজ্ঞতা গঠন, কিন্তু সঠিক উত্তর হবে তাত্ত্বিক পর্যবেক্ষণ সামর্থ্যের বিকাশ। এর কারণ হল নিম্ন মাধ্যমিক স্তরে অর্থাৎ ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত কর্মপরিচিতি পর্যায়ের মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীরা কর্মজগতের বিভিন্ন প্রক্রিয়া, উপকরণ ও কাজের সঙ্গে পরিচিত হবে, এবং মাধ্যমিক স্তরে অর্থাৎ নাইন টেনে অর্থাৎ কর্মলীন পর্যায়ে শিক্ষার্থীরা উৎপাদক কর্মে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে প্রাকবৃত্তিমুখী অভিজ্ঞতা ও দক্ষতা অর্জন করবে। তাহলে এটা পরিচিতি পর্যায়ে অর্থাৎ ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত, সেখানে কর্মজগতে বিভিন্ন প্রক্রিয়া, উপকরণ ও কাজের সঙ্গে পরিচিত হবে, অর্থাৎ পর্যবেক্ষণ সামর্থ্যের বিকাশ হবে। কোশ্চিন নম্বর 31, যে সমস্ত দ্রব্য আমদানি করা হয় নবায়নের মাধ্যম সেই সমস্ত দ্রব্য উৎপাদনে প্রেরণা সৃষ্টি করা হয়, যার ফলে সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ উপরের সবকটি। কী হয় তাহলে,
বিদেশি মুদ্রা সাশ্রয় হতে পারে, দ্রব্যের প্রাচুর্য সৃষ্টি হওয়াতে স্বল্প ব্যয়ে প্রয়োজন মিটতে পারে, শিক্ষার্থীর আত্মপ্রত্যয় ও নবায়নে নৈপুণ্য বাড়তে পারে। অর্থাৎ নবায়নের মাধ্যমে কী কী হয়, নবায়নের মাধ্যমে শিক্ষার্থীরা যখন নতুন জিনিস বা কোনো কিছু পদ্ধতি নতুন আবিষ্কার করে বা তৈরি করে, তখন কি হয়, বিদেশি মুদ্রার সাশ্রয় হতে পারে, অর্থাৎ আমদানি খরচ কম হয়, তার পাশাপাশি স্বল্প ব্যয়ে প্রয়োজন মিটতে পারে, তারপর শিক্ষার্থীর আত্মপ্রত্যয় ও নবায়নের নৈপুণ্য বাড়তে পারে। নবায়নের সুফলগুলো এখানে বর্ণনা করা হয়েছে। কোশ্চিন নম্বর 32, নিম্নলিখিত কোন কর্মসূচিটি প্রাক বৃত্তিমুখী অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে না? সঠিক উত্তর অপশান ডি, কর্মসম্পর্কহীন তাত্ত্বিক জ্ঞান চর্চা। তাহলে প্রাক বৃত্তিমুখী অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে কোনগুলি? সৃজন ও উৎপাদনমূলক কর্ম সম্পাদন। প্রাক বৃত্তিমুখী অভিজ্ঞতা বলতে বৃত্তি শিক্ষার পূর্ববর্তী অভিজ্ঞতা। তাহলে সৃজন ও উৎপাদনমূলক কর্ম সম্পাদনের মাধ্যমে প্রাক বৃত্তিমুখী অভিজ্ঞতা অর্জিত হয়, বৃত্তিমূলক অনুসন্ধানের মাধ্যমে হয়, বিপণন ও প্রদর্শন কর্মসূচির মাধ্যমে হয়, কিন্তু কর্ম সম্পর্কহীন অর্থাৎ কাজের সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন তাত্ত্বিক জ্ঞান চর্চা দ্বারা প্রাকবৃত্তিমুখী অভিজ্ঞতা অর্জন করা যায় না। কোশ্চিন নম্বর 33, কোনটিকে প্রাকবৃত্তিমুখী অভিজ্ঞতার বৈশিষ্ট্য বলা যায় না? অপশানগুলি রয়েছে বৃত্তিমুখী প্রবণতা গঠন, অপশান বি বৃত্তির সম্ভাবনা চিহ্নিতকরণ, অপশান সি বৃত্তির মেধার বিকাশ সাধন, অপশান ডি কর্ম সম্পর্কহীন জ্ঞানের চেষ্টা। তো এটা সহজেই আমরা বলতে পারবো নিজস্ব ধারণা থেকে, কারণ কর্ম সম্পর্কহীন কোনো কিছুই প্রাকবৃত্তিমুখী অভিজ্ঞতা সৃষ্টি করতে পারে না। সঠিক উত্তর অপশান ডি। কোশ্চিন নম্বর 34, নবায়ন কর্মসূচির অনুশীলন শিক্ষার্থীদের নবায়ন কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের কী কী হয়? এক, দলীয় গতিধর্মিতার বিকাশে সাহায্য করে। এটা হয় কারণ শিক্ষার্থীরা যখন নতুন কিছু তৈরি করে কিংবা নতুন পদ্ধতি তৈরি করার প্রচেষ্টা করে, তখন তার মাধ্যমে দলীয় গতিধর্মিতা অর্থাৎ একত্রে কাজ করার মানসিকতা সেটা বিকশিত হয় শিক্ষার্থীদের। দ্বিতীয়ত, মানসিক উদ্গমনে সহায়তা করে অর্থাৎ শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের প্রক্ষোভগুলো উদ্গমন হয়। তৃতীয়ত, সমস্যা সমাধান পটুত্ব গড়ে তোলে। এটাও ঠিক, অর্থাৎ সবগুলি ঠিক হবে, নবায়ন কর্মসূচি অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীদের এই সমস্ত গুণাবলীগুলির বিকাশ ঘটে, দলীয় গতিধর্মিতা বৃদ্ধি পায়, মানসিক উদ্গমন হয়, সমস্যা সমাধান পটুত্ব গড়ে ওঠে। কোশ্চিন নম্বর 35, কর্মশিক্ষার নবায়নমূলক প্রচেষ্টার উপর গুরুত্ব দেওয়া হয় এর প্রধান কারণ হল, প্রথমটি রয়েছে কর্মশিক্ষার কর্মপ্রকল্পগুলিকে আমূল পরিবর্তনের প্রচেষ্টা, উৎপাদিত দ্রব্যগুলিকে প্রদর্শন ও বিপণনযোগ্য করে তোলা, শিক্ষার্থীদের সৃজনশীল সামর্থ্যের বিকাশ সাধন করা। নবায়ন কথাটার অর্থ হলো শিক্ষার্থীদের সৃজনশীল প্রতিভাকে মেলে ধরা, অর্থাৎ শিক্ষার্থীরা নতুন কিছু তৈরি করবে। কোশ্চিন নম্বর 36, নবায়ন আলোচনাকালে শিক্ষকের কর্তব্য শিক্ষার্থীদের শৃঙ্খলা পরায়ণ করে তোলা, চিন্তাশীল করে তোলা, দৃষ্টিভঙ্গি গঠন করা, সবগুলি ঠিক। তাহলে সবগুলি ঠিক হবে, কারণ শিক্ষার্থীরা যদি শৃঙ্খলা পরায়ণ না হয়ে যদি হই হট্টগোল করে, তাহলে তারা নতুন কি চিন্তাভাবনা করবে কীভাবে? তারপর দ্বিতীয়ত, যেটা রয়েছে চিন্তাশীল করে তোলা, শিক্ষার্থীদের নতুন কিছু চিন্তা করতে উদ্বুদ্ধ করে তোলা, দৃষ্টিভঙ্গি গঠন করা, একটা পজিটিভ অ্যাটিটিউড তৈরি করতে হয়। তাই সঠিক উত্তর হবে সবগুলি ঠিক। কোশ্চিন নম্বর 37, কর্মশিক্ষার অনুসন্ধানপত্র এর প্রয়োজন হয় কোন কার্যসূচি সম্পাদনে? এটা আমরা আগেও জেনেছি, অকুপেশনাল এক্সপ্লোরেশনে অর্থাৎ পেশাগত অনুসন্ধান কর্মসূচিতে অনুসন্ধানপত্র ব্যবহৃত হয়। আর এটা তো আমরা জেনেছি, ক্ষেত্র নিরীক্ষণের ক্ষেত্রে চেকলিস্ট ব্যবহৃত হয়, আর সমাজ পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয় অবজারভেশন শিডিউল বা সার্ভে রিপোর্ট। আর এই চেকলিস্ট সম্পর্কেও বর্ণনা করেছি, চেকলিস্ট হলো কোন ধরনের কোশ্চিন করা হবে বিভিন্ন উৎপাদন ক্ষেত্রে সেই প্রশ্ন সংবলিত একটি পত্রিকা। আর অবজারভেশন শিডিউল, কখন কোন কাজটি করা হবে, কোন প্রশ্নটি করা হবে, কোন কাজটি করা হবে, কাজের বন্টন সময় তালিকা, সময় বন্টনটাই হচ্ছে অবজারভেশন শিডিউল।
বৃত্তিমূলক অনুসন্ধান এই ক্ষেত্রটি কর্মশিক্ষার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র, বৃত্তি শিক্ষার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র, সমাজ উপযোগী কর্মপ্রকল্পের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র, অপশান ডি বুনিয়াদি শিক্ষার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। 38 অপশান এ হবে বৃত্তিমূলক অনুসন্ধান। এটা আমরা আগেও জেনেছি যে কর্মশিক্ষায় রয়েছে বৃত্তিমূলক অনুসন্ধান বা অকুপেশনাল এক্সপ্লোরেশন। কোশ্চিন নম্বর 39, বৃত্তি ও পেশা সংক্রান্ত অনুসন্ধানের প্রধান কাজ হল বৃত্তি নিশ্চয়তা দান, উপযুক্ত বৃত্তির নিশ্চয়তা গ্রহণ, বৃত্তি নির্দেশনা গ্রহণ ও সাঙ্গীকরণ, বৃত্তি সম্পর্কিত তথ্যাদি আহরণ। তাহলে সঠিক উত্তর অপশান ডি হবে, নিজস্ব ধারণা থেকেই এগুলো বলা যায়, কারণ বৃত্তি ও পেশা সংক্রান্ত অনুসন্ধান করা, অনুসন্ধানের অর্থ কী? তথ্য সংগ্রহ করা। কোশ্চিন নম্বর 40, জাতীয় শিক্ষানীতিতে শিক্ষার কোন স্তরে প্রাক বৃত্তিমুখী কার্যসূচি শুরু করার সুপারিশ করা হয়? বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ নিম্ন মাধ্যমিক স্তরে প্রাক বৃত্তিমুখী কার্যসূচি শুরু করার সুপারিশ করা হয়েছিল। কখন? 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে নিম্ন মাধ্যমিক স্তরে প্রাক বৃত্তিমুখী কার্যসূচি শুরু করার সুপারিশ করা হয়। বন্ধুরা, অ্যান্সারগুলো আপনারা দেখে নিতে পারেন। চলে আসছি পরবর্তী অংশে। তো অনেকগুলি কোশ্চিন সলভ করার মাধ্যমে আশা করা যায় এই কোশ্চিনের অ্যান্সারগুলি আপনারা বলতে পারবেন। তো প্রথম প্রশ্ন রয়েছে, কোঠারি কমিশন গঠিত হয়, এটা আমরা প্রত্যেকেই জানি, অপশান বি ইজ দ্য রাইট অ্যান্সার। 1964 সালে চোদ্দোই জুলাই 1964 সালে কোঠারি কমিশন গঠিত হয় এবং উনত্রিশে জুন 1966 সালে কোঠারি কমিশনের রিপোর্ট পেশ হয়। 14 জুলাই 29 জুন এই কোঠারি কমিশনের টাস্কফোর্সের সংখ্যা ছিল 12টি। টাস্কফোর্স বা কার্যনির্বাহী সংস্থার ছিল 12টি। পরবর্তী প্রশ্ন, কোঠারি কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়, এটাও আমাদের প্রত্যেকেরই জানা। অপশান সি ইজ দ্য রাইট অ্যান্সার, 1966 খ্রিস্টাব্দে। কোশ্চিন নম্বর 3, কোঠারি কমিশনের রিপোর্ট যে শিরোনামে প্রকাশিত হয় তার নাম হলো? সঠিক উত্তর অপশান বি, শিক্ষা ও জাতীয় উন্নয়ন। কোঠারি কমিশনের রিপোর্ট প্রকাশিত হয় যে শিরোনামে তার নাম হচ্ছে শিক্ষা ও জাতীয় উন্নয়ন। কোশ্চিন নম্বর 4, কোঠারি কমিশন কর্মশিক্ষার যে চারটি সোপানের উল্লেখ করেছেন সেগুলির মধ্যে অন্যতম দুটি হলো, এটাও আমাদের জানা আছে, LNTS, অর্থাৎ এখানে অপশান বি ইজ দ্য রাইট অ্যান্সার, সাক্ষরতা অর্থাৎ লিটারেসি এবং সংখ্যাজ্ঞান মানে নিউমেরেসি। কোশ্চিন নম্বর 5, এএসকে বিকাশ নির্দেশ করে নিচের একটি বিকাশকে, সেটা কোনটি? অ্যাটিটিউড, স্কিল, নলেজ, কোনটা আছে দেখে নিতে হবে। অপশান সি ইজ দ্য রাইট অ্যান্সার, অ্যাটিটিউড, স্কিল, নলেজ। কোশ্চেন নাম্বার 6, উৎপাদনাত্মক কর্মের যে মূল্য আছে তা হলো? উৎপাদনাত্মক কর্মের সামাজিক মূল্যও থাকে, অর্থাৎ সমাজে সেই কাজের গুরুত্ব রয়েছে, অর্থনৈতিক মূল্যও আছে, অর্থাৎ সমাজে আর্থিক গুরুত্ব রয়েছে আর শিক্ষাগত মূল্যও রয়েছে। উৎপাদনাত্মক কর্মের মাধ্যমে শিক্ষা অর্জনও করা যায়। তাহলে উৎপাদনাত্মক কর্মের যে মূল্য আছে তা হলো সামাজিক, অর্থনৈতিক ও শিক্ষাগত মূল্য। কোশ্চিন নাম্বার 7, কর্ম অভিজ্ঞতা সঞ্চিত হয় কাজ করার মাধ্যমে সঞ্চিত হয়, আর কোনো কাজ দেখেও সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করা যায়। তাহলে সঠিক উত্তর হবে কর্মের পরিচিতি এবং উৎপাদ্য কর্ম সম্পাদন, উভয়ভাবেই কর্ম অভিজ্ঞতা সঞ্চিত হয়। কোশ্চিন নাম্বার 8, 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে এসইউপিডব্লিউকে কী নামে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর, এই প্রশ্নটি একটু কনফিউশন ছিল, সঠিক উত্তর হবে কর্ম অভিজ্ঞতা, কারণ নিম্ন মাধ্যমিক স্তরে প্রাক বৃত্তিমুখী কার্যসূচি শুরু করার সুপারিশ করা হলেও এসইউপিডব্লিউয়ের পরিবর্তে এসইউপিডব্লিউকে কর্ম অভিজ্ঞতা নামে চিহ্নিত করা হয়েছিল।
কোশ্চেন নম্বর 9 ঈশ্বরভাই প্যাটেল কমিটির রিপোর্ট প্রকাশিত হয় এটাও আমরা জেনেছি। দ্য রিভিউ কমিটি ফর 10 ইয়ার স্কুল এটি প্রকাশিত হয় 1978 খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর 10 জন ডিউই ছিলেন একজন, আমরা ওই কর্মশিক্ষার যে সমস্ত ভিত্তিগুলো রয়েছে দার্শনিক ভিত্তিতে আমরা ওটাই জেনেছি যে কর্মশিক্ষার ভিত্তিতে জন ডিউই ছিলেন একজন প্রয়োগবাদী দার্শনিক। সক্রিয়তা ভিত্তিক শিক্ষার কথা বলা হয়েছে, সঠিক উত্তর অপশান এ প্রয়োগবাদী দর্শন চিন্তায়। কোশ্চেন নাম্বার 12 প্রত্যেকটি শিক্ষা পরিকল্পনার ভিত্তিতে রয়েছে একটি ব্যবহারিক দর্শন কথাটি বলেছেন, সঠিক উত্তর অপশান ডি পার্সিয়ান। এটা একটি নতুন প্রশ্ন বন্ধুরা মনে রাখবে, প্রত্যেকটি শিক্ষা পরিকল্পনার ভিত্তিতে রয়েছে একটি ব্যবহারিক দর্শন এটি বলেছেন পার্সিয়ান। কোশ্চেন নম্বর 13 কর্মই মুখ্য লক্ষ্য এই চিন্তাধারার প্রতিফলন লক্ষ্য করা যায় এটি সহজ, অপশান এ ইজ দ্য রাইট অ্যান্সার। বৃত্তি শিক্ষায় কর্মই লক্ষ্য। কর্ম উপলক্ষ এই চিন্তাধারার প্রতিফলন লক্ষ্য করা যায় এটিও আমরা জেনেছি, সঠিক উত্তর অপশান বি কর্মশিক্ষায়। লাইফ ইজ এ বাই প্রোডাক্ট অফ অ্যাক্টিভিটিজ অ্যান্ড এডুকেশন ইজ বর্ন আউট অফ দোজ অ্যাক্টিভিটিজ উক্তিটি উপস্থাপন করেন, সঠিক উত্তর এটা তো আমরা জেনেছি আগেও জেনেছি, সঠিক উত্তর অপশান ডি জন ডিভি। কোশ্চিন নম্বর 16 এটি একটি নতুন প্রশ্ন, 1854 খ্রিস্টাব্দে মাধ্যমিক স্তরে প্রাক বৃত্তিমুখী শিক্ষাকে প্রথম গুরুত্ব দেওয়া হয়। মাধ্যমিক স্তরে প্রাক বৃত্তিমুখী শিক্ষাকে প্রি ভোকেশনাল এডুকেশনকে গুরুত্ব দেওয়া হয় উডস ডেসপ্যাচে, অপশান বি ইজ দ্য রাইট অ্যান্সার। 1854 সালে উডস ডেসপ্যাচে মাধ্যমিক স্তরে প্রাক বৃত্তিমুখী শিক্ষাকে প্রথম গুরুত্ব দেওয়া হয়। তো এই উড অ্যাবট রিপোর্টেও প্রাক বৃত্তিমুখী শিক্ষার কথাও বলা হয়েছিল, এই উড অ্যাবটের রিপোর্ট প্রকাশিত হয়েছিল 1937 খ্রিস্টাব্দে, যেটি গঠিত হয়েছিল 1936 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল এই কমিটি, যার রিপোর্ট প্রকাশিত হয়েছিল 1937 খ্রিস্টাব্দে। চলে আসছি পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার 17 এ কোর্স ও বি কোর্স বৃত্তিমুখী পাঠ্যক্রম চালু হয়, সঠিক উত্তর অপশান এ হান্টার কমিশনের রিপোর্টের ভিত্তিতে। এ কোর্স ও বি কোর্স এটি হান্টার কমিশনের রিপোর্টে প্রকাশিত হয়, রিপোর্টের ভিত্তিতে এই কোর্স দুটি চালু হয়। কোশ্চেন নাম্বার 18 কর্মশিক্ষার মধ্যে অন্যতম দুটি উপাদান এটাও আমাদের পরিচিত প্রশ্ন, অ্যাটিটিউড স্কিল নলেজ, অর্থাৎ এখানে অপশান এ ইজ দ্য রাইট অ্যান্সার, স্কিল ও নলেজ রয়েছে। কোশ্চেন নাম্বার 19 কর্মশিক্ষার অন্যতম দুটি সোপান এটিও পরিচিত প্রশ্ন, তিনটি সোপান রয়েছে ডিও কে দেখা করা জানা, ডুইং নোয়িং অবজারভিং। তো অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে কাজ দেখা ও কাজ করা, অপশান সি ইজ দ্য রাইট অ্যান্সার। কোশ্চেন নাম্বার 20 জ্যাক ডেলোরের নেতৃত্বে ইন্টারন্যাশনাল এডুকেশন কমিশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে, সঠিক উত্তর 1996 খ্রিস্টাব্দে এটি গঠিত হয়। কোশ্চিন নম্বর 21 জ্যাকুইস ডেলোর কমিশন শিক্ষায় যে চারটি স্তম্ভের উল্লেখ করেছেন সেগুলির মধ্যে অন্যতম দুটি হল, চারটি স্তম্ভ তো আমরা আগেও জেনেছি যে লার্নিং টু ডু, লার্নিং টু নো, লার্নিং টু লিভ টুগেদার, লার্নিং টু বি, অর্থাৎ করার জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা, একত্রে বসবাস করার জন্য শিক্ষা, আর হয়ে ওঠার শিক্ষা। তো এখানে সঠিক উত্তর হবে লার্নিং টু ডু ও লার্নিং টু লিভ টুগেদার,
অর্থাৎ অপশান সি ইজ দ্য রাইট অ্যান্সার। কোশ্চেন নাম্বার 22, উৎপাদক কর্মের বৈশিষ্ট্য হলো, এটা তো কিছুক্ষণ আগেই জানলাম, সামাজিক অর্থনৈতিক ও শিক্ষাগত মূল্য থাকবে। এরপরে একটা স্তম্ভ মেলানো রয়েছে, কোঠারি কমিশন, কোঠারি কমিশন 1964 থেকে 66, এটি সংখ্যাজ্ঞান ও সাক্ষরতা শিক্ষার ভিত্তি রূপে তুলে ধরে। কোঠারি কমিশন সংখ্যাজ্ঞান ও সাক্ষরতাকে শিক্ষার ভিত্তি রূপে তুলে ধরে। ঈশ্বরভাই প্যাটেল কমিটি সমাজ উপযোগী উৎপাদক কর্মের কথা তুলে ধরেন। 1986 সালের জাতীয় শিক্ষানীতি SUPWকে কর্ম অভিজ্ঞতা রূপে তুলে ধরেন। আর 1996 খ্রিস্টাব্দে ডেলর কমিশন শিক্ষায় চারটি স্তম্ভের কথা তুলে ধরেন। কর্ম প্রকল্প, কোশ্চেন নাম্বার 24, কর্ম প্রকল্প ও SUPW এর আবশ্যিক শর্ত হল, বন্ধুরা সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ কর্ম প্রকল্প ও SUPW এর আবশ্যিক শর্ত হল কাজটির মধ্যে শিক্ষামূলক সম্ভাবনা থাকবে। বন্ধুরা আমরা আগেই জেনেছি যে কর্ম প্রকল্প বা কর্মশিক্ষার তিনটি শর্ত রয়েছে, যথা কাজটি উৎপাদক হওয়া চাই, কাজটি সহযোগিতার মাধ্যমে সম্পন্ন হওয়া চাই অর্থাৎ কোলাবোরেটিভ, এবং কাজটির পেছনে শিক্ষামূলক সম্ভাবনা থাকা চাই অর্থাৎ এডুকেশনাল পোটেনশিয়ালিটি। কিন্তু SUPW এর কর্ম প্রকল্প নির্বাচনের ক্ষেত্রে দুটি শর্ত রয়েছে। প্রথমটি হলো কাজটির পেছনে শিক্ষামূলক সম্ভাবনা থাকা চাই অর্থাৎ এডুকেশনাল পোটেনশিয়ালিটি, এবং দ্বিতীয়টি হলো কাজটিতে ব্যবহৃত কাঁচামাল ও উপকরণ যেন খুব সহজে ও সুলভ মূল্যে পাওয়া যায়। তাহলে এই দুটি ক্ষেত্রে যেটি কমন বা সাধারণ সেটি হলো এডুকেশন, অর্থাৎ উভয় ক্ষেত্রেই শিক্ষামূলক সম্ভাবনা বা শিক্ষামূলক হওয়া যায়। কোশ্চিন নম্বর 26-25, প্যাটেল কমিটির মতে উৎপাদক কর্মের শিখন অভিজ্ঞতা প্রদান করা হবে। তো IB প্যাটেল কমিটি SUPWতে যে শিখন অভিজ্ঞতার তিনটি পর্যায়ের কথা বলেছেন সেগুলি হলো, অপশান এ শুধুমাত্র বৃত্তিক্ষেত্র পরিদর্শন ও অনুসন্ধানের মাধ্যমে, বৃত্তিক্ষেত্র অনুসন্ধান ও পরীক্ষণের মাধ্যমে, সক্রিয় কর্মাভ্যাসের মাধ্যমে। আমরা তিনটি পর্যায়ের তিনটি পরপর রয়েছে দেখতে পাচ্ছি। তো অপশান ডি ইজ দ্য রাইট অ্যান্সার উপরের সবকটির মাধ্যমে, কারণ প্রথমে বৃত্তিক্ষেত্র পরিদর্শন ও অনুসন্ধান হয়, তারপর সেগুলি পরীক্ষণ হয়, এক্সপেরিমেন্টেশন হয়, তারপর ওয়ার্ক প্র্যাকটিস হয়। বন্ধুরা অ্যান্সারগুলি আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা ডেসক্রিপটিভের পাশাপাশি MCQগুলি সলভ করুন এবং প্র্যাকটিস করুন। তো আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।